আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু কুকিং বাই ইবাদত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রাজশাহীর ফেমাস একটি স্ট্রিট ফুডের রেসিপি শেয়ার করব, পাকোড়া ভাঙচুর। অনেকে হয়তোবা খেয়েছেন, অনেকে হয়তোবা এখনও আছেন যারা এখনও খাননি, নাম পর্যন্ত শোনেননি। তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। তো চলুন দেরি না করে দেখে নিই পুরো রেসিপিটি। পাকোড়া ভাঙচুর বানানোর জন্য আমি এখানে সবজি পাকোড়া নিয়ে নিয়েছি। এটা সবজি পাকোড়া দিয়েই তারা তৈরি করে থাকে। তো আমি এখানে সবজি পাকোড়াগুলো নিয়ে নিয়েছি। আর এই সবজি পাকোড়ার একটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো পাকোড়াগুলো এখন ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। যেহেতু ভাঙচুর করে নিতে হবে পাকোড়াগুলোকে। এরপরে এখানে দিয়ে নিচ্ছি শসা কুচি, দিয়ে নিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে নিচ্ছি গাজর কুচি, আর অবশ্যই পেঁপে কুচি করে দিতে হবে। আমি পেঁপে কুচিটা একটু বেশি পরিমাণে দিয়ে নিলাম। এরপরে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে নিচ্ছি চাট মশলা, এক ফালি লেবু চিপে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এই সব কিছু ভালো মতো মিক্স করে নিতে হবে। আর সেই সাথে চাট মশলার রেসিপিটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে 2-3টা নিয়েছি শুকনো মরিচ, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ আর জিরা। এই সব কিছু নিয়ে আমি শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছি, এরপরে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল চাট মশলা। তো আপনারাও সহজে বাসায় এইভাবে চাট মশলাটা তৈরি করবেন আর এই রেসিপিটি ট্রাই করবেন। মিক্স করে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই মজাদার পাকোড়া ভাঙচুরের রেসিপিটি তৈরি হয়ে গেল। তো দেরি না করে এই মজাদার রাজশাহীর ফেমাস স্ট্রিট ফুডটি আপনারাও বাসায় তৈরি করে নিন। এখন আর এই পাকোড়া ভাঙচুর খাওয়ার জন্য রাজশাহী যেতে হবে না। আমার আজকের এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন এই মজাদার স্বাদের পাকোড়া ভাঙচুরের রেসিপিটি। যারা স্ট্রিট ফুড খেতে বেশি পছন্দ করেন তাদের এখন থেকে এই রেসিপিটা ফেভারিট হয়ে যাবে। তো দেরি না করে রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন আর খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে এরকম আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।